আচ্ছা আমি আপনাকে পেজে মেসেজ দিব বাসায় থেকে। Sure, sure. আমি যশোরে থাকি, ঢাকায় আসছিলাম বাইক ট্যাক্সি। Okay, okay. Nice to meet you. ইনশাআল্লাহ অবশ্যই কথা Thank you so much. পেজে মেসেজ দিব। Thank you so much. I'm really happy for you. Let's go have some fun. To check a bike for a friend. He wants to buy a second-hand bike. There he comes. So happy, huh? Bike কিনার আগে এত খুশি? না ভাই, দিয়ে দিব এমনি। বুঝিনি? এটা এমনি দিয়ে দিব আমার। এমনি দিয়ে দিবে gift ফ্রিতে? So kind. Next plan. আমরা হাফসামার যাচ্ছি. I have to check if my number plate is ready. There is one more reason I'm going, and that's because okay, I'll tell you when I go there. Where is it? No. Hello friend. This is the bumper they use, huh? I wasn't sure if I should put it. হাফসামার থেকে বললো যে এই বাম্পারগুলো নাকি ভালো না, ইন কেস অফ এ ক্র্যাশ এটা নাকি ডাইরেক্ট ইঞ্জিন ইম্প্যাক্ট করতে পারে। সো আই এম নট শিওর। Vixen CBR V3, what a lineup, but where is the one I'm looking for? এক্সমোশনটা কি আছে এখানে? আজকে রাতে আসবে। I love this bike. আমার ফার্স্ট অপশন এটাই ছিল, but then I don't know, I think it was slightly overpriced for the bike, and yes, bad luck, I didn't see the X-Motion. এত excited ছিলাম I came here for my number plate as well, like একটা রিসিট দিছে। এই নাম্বার প্লেটের চেয়ে বেশি যে কারণে আসছে ওটা ছিল X-Motion CB150R দেখার জন্য, বাট ব্যাড লাক, ওটা এখন ওনাদের ওয়্যারহাউসে আছে, যেটা আজকে রাতে আসবে অ্যান্ড কালকে সকালে দেখতে পারবো। হেলমেট বাংলাদেশ থেকে নিছে? না, ইউকে থেকে আনেছে। সেই জন্যই। Can't tell you how disappointed I am. It's like হাফসামারের পোস্ট দেখার পর থেকে I've been thinking about the bike. Why is it so pretty? খুব ইচ্ছা ছিল একটা ভিডিও করব শর্ট। Anyways, that's not the end of the world. Inshallah, I'll come tomorrow. You never know, I might even get it. Maybe, I mean, I just got this, so I don't want to be ungrateful and think about another bike. In future, maybe an option. But there is a signal. Signal আছে তো? No, signal red. Let it be green. Now, look at this guy. Why would you do it? কবে যে এসব চেঞ্জ হবে বাংলাদেশে, I have no idea. হ্যালো, একটা মুভি লাগবে ভাইয়া, কোনটা ভালো হবে? What is it, মোটু? লাগাই ফেলেন। আচ্ছা একটা তো এটা এই গাড়িতে আমরা সবসময় এটা দেই। এটা কি সিনথেটিক? হ্যাঁ, না ম্যানুয়াল? ফুল সিনথেটিক। তো ও ইয়া 100% সিনথেটিক, সরি মাই ব্যাড। 1300 তো ভিতরে অমিত তাহলে তো মাস দুইটা কিন্তু 3000 লাগবে দুইটা। এটা কত প্রাইস? 1500 টাকা। নরমালটা 600 টাকা না কত বললো? আছে, ওইটাও আছে। ওটা ওই যে আপনারা বললাম যে ওই কাহিনী আপনারা বলছি না ভাই, আমারই কইছে আপনারা তো বলছি That's like 3 times more. ভাই অরিজিনাল তো? অরিজিনাল নয়, খুব কনফিউশন আছে ভাই, সিরিয়াসলি খুব ভয় থাকি। আপনার গাইস বলছিলাম মানে ওদের কথাতে কিন্তু আপনাদের কাছে আসতেছি বারবার, বাট বাংলাদেশের যে অবস্থা, ইটস লাইক খুবই ভয় লাগে। আপনি আজকে দেওয়ানের বোতলের ইয়াগুলো দেখেন, আমার নাম দেওয়া আছে এবং 25,000 2 নম্বর আছে, সেলিং দিক দিয়ে এবং মাশাআল্লাহ, দ্যাটস গুড। বাট এখন কি দুইটাই লাগবে? 1300 তো হইলে দুইটা, এখানে তো 1 লিটার। পরের বার থেকে একটা নিলে হবে আর কি। মানে ফার্স্ট বার আপনি দুইটা নিতে দিতেছে, পরের বার থেকে একটা নিলে আর হি ইজ এ গুড সেলসম্যান। আমার ইঞ্জিনিয়ার কই? কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
চিনছো? 450 যেটা স্টকে আসছে শোরুম থেকে। বেশি কালো হয়েছে না? ঠিক আছে, হ্যাঁ এটাই ফার্স্ট। হ্যাঁ সময় এই অবস্থাটা দেখে নেবেন। হ্যাঁ এই অবস্থাটা যাই খুলে মানে অনেক সময় দেখা যায় কি মোবাইলের সাথে মানে চলে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তখন লাগানো হয় না, খেয়াল ও থাকে না। আচ্ছা, risky, হ্যাঁ। So look what I got. They gifted me an Alpine Star keychain because I have a Alpine Star gloves. Thank you, Imran. It looks good. আর এই জিনিসের সাবধান, হ্যাঁ? পোলা বানাতে কখনো মানে পিচ্ছি পোলা বানাতে নাটটা কোলাবেন না। আর এটা আগে বেশি টাইট দিতে গেলে হ্যাঁ পেঁয়াজ দিয়ে লেগে আবার মেন দিলে মনে হয় পুরো ইঞ্জিন নামে আবার পেঁয়াজ কাটা লাগে। ওকে আচ্ছা। মিডিয়াম তাই বাইরে যে দিশাকাতে পুলিশের ভিডিওটা শেয়ার করে সেটা দেখছিলেন? হ্যাঁ আরে পরে তো কয়েকটা পুলিশ মনে করে যে লটা বাদ করতে ভাই Okay, there is sign of full and low. এই লেভেলে থাকে That's it. আচ্ছা ইয়া বাই দ্য ওয়ে, এটা কত কিলো চালানো যায় এটা দিয়ে? এটা 2500 থেকে 3000 কিলো 2500 থেকে 3000। ওকে, দ্যাটস আ লট। এই মতুল মিনারেলটা ও আচ্ছা আচ্ছা ওকে। মিনারেলটা আপনি 800 1000 কিলো চালায় ফেলাবে। এটা আপনি ফার্স্ট তো 2000 কিলো চালায় ফেলাবে। Alright guys, done with the mobile change. Yeah, yes, you must do it. You must do it. This is necessary. Cut it in half. এটা পরে আরো আরে ওই যে তোর ঘরে নিয়ে আবার পালিশ মিশে দিয়ে পুরো Good job. ঠিক আছে, thank you. Thank you ভাইয়া. Done with the first servicing. I hope it goes well. I was really worried about the engine oil. এত বেশি ডুপ্লিকেট আসে or even people make it, and it's scary. It's really scary. Engine oil. Oh man, Repsol. That was fast. Engine oil done. Next thing I have to do is wash my bike. Digital Bangladesh. এক হাতে রিক্সা চালাচ্ছে, এক হাতে মোবাইল, লাইক এ বস। পুরাই থাক লাইফ। ফ্লাইওভার স্পিড কত ছিল ভাইয়া? বলতেছি ফ্লাইওভারে কত ছিল আসার সময়? আপনি আমাকে ক্রস করে গেছিলেন এই ফ্লাইওভারে আসার সময়? ওয়াও, নাইস। বেশি দিন হয়নি, 400 চালাইছি মাত্র। জি জি, নিও। কোনো আইডিয়া নেই ভাইয়া। না, এখন তো ব্রেকিং পয়েন্টে আছে, সো মাই টপ ইজ লাইক 70। নাইস বাইক। কি ওয়াশ করাবেন নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস। অলরাইট। কেন লাইক কতক্ষণ লাগবে? কয়টার দিকে? 4টা 5টা? বুঝতে পারছি না, সেই জন্যই তো এখানে আসছি। শুনছি খুব ভালো ওয়াশ করেন আপনারা। ওকে ভাই, থ্যাংক ইউ।